আমাদের স্যামসাং এর একটা মডেল আছে যেখানে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে আপনার কনভেকশন ওভেন, মানে এটা দিয়ে আপনি কেক, বিস্কিট, আপনার মুরগি গ্রিল, এভরিথিং সব করা যাবে, মাল্টিপারপাস, অল ইন অল। এটা হচ্ছে অল ইন অল বলা হয় এই মডেলটাকে। শার্পের যারা বড় ওভেন চাচ্ছেন, এটা 42 লিটার কনভেকশন এন্ড গ্রিল। দেখেন এটা কিন্তু আপনার ক্যাবিনেট ওভেন বলা হয়, মানে 11,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে এখানে। পৃথিবীর এমন কোনো কাজ নাই করা যাবে না। গ্যালাঞ্জেট ওভেন আছে যেটা কিনা 30 লিটার ক্যাপাসিটি, ফুল কনভেকশন ওভেন। এটা আমরা দিব মাত্র। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে। সো যারা আসলে একেবারে রিজনেবল প্রাইসে মাইক্রোওয়েভ ওভেন, ইলেকট্রিক ওভেন, সব ধরনের ওভেনগুলো পারচেজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে বিশাল বিশাল চমক রয়েছে। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ওনার সাখাওয়াত ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সাখাওয়াত ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আসলে ওভেনের উপরে কি ধরনের একটা ধারণা? আজকে ওভেনের উপরে আমাদের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 20%, মানে আমাদের স্যামসাং এর একটা মডেল আছে যেখানে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। রাইট। এছাড়া আমরা অন্যান্য মডেলগুলো তো 10% থাকবে, 12% থাকবে, 15% থাকবে, এরকম ডিসকাউন্ট থাকবে। তো আমাদের কাছে কালেকশন হচ্ছে মূলত স্যামসাং এবং হচ্ছে শার্প ব্র্যান্ডের। হ্যাঁ, দুইটা ব্র্যান্ড, একটা জাপানিজ আর একটা কোরিয়ান। সো আমরা শুরু করতে পারি আমাদের ভিডিওটা। আমরা শুরুতে দেখাবো হচ্ছে স্যামসাং নিয়ে। স্যামসাং এর নতুন একটা মডেল আসছে যেটা বলা হয় MS23 কে, মানে 23 লিটার ক্যাপাসিটি, ব্ল্যাক কালার। মারাত্মক গর্জিয়াস প্রোডাক্টটা। এটা কি টাচ সিস্টেম নাকি না? জি, এটা আপনার যে এখানে দেখেন বাটন সিস্টেম আছে, এখানে টাচ না, বাটন সিস্টেম আছে এখানে। সলো মডেল, এটা 23 লিটার ক্যাপাসিটি, দাম হচ্ছে 15,200 টাকা। 15,200 টাকা। এখানে কাস্টমারদের জন্য আমাদের ডিসকাউন্ট থাকবে 12% ডিসকাউন্ট। হ্যাঁ, স্যামসাং এর 12% ফ্ল্যাট 12% ডিসকাউন্ট থাকবে এখানে। ওকে, চমৎকার। ওয়ারেন্টি গ্যারান্টি তো স্যামসাং এর অফিশিয়াল থাকছে, অফিসিয়াল ওয়ারেন্টি। তারপরে শার্পের এটা হচ্ছে 22 লিটার ক্যাপাসিটি, 24 লিটার ক্যাপাসিটি শার্প। দেখেন লুকসটা দেখেন, রেড মেরুন, একটা সম্পূর্ণ আপনার গ্লাস, টোটালি আনকমন, এরকম দেখি নাই। এটা 18,500 টাকা। এখানে 12% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 12% ফ্ল্যাট ডিসকাউন্ট, অফিশিয়াল প্রোডাক্ট তো ভাই, অফিশিয়াল গ্যারান্টি সহ। চমৎকার। স্যামসাং এর প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনার কনভেকশন ওভেন, মানে এটা দিয়ে আপনি কেক, বিস্কিট, আপনার মুরগি গ্রিল, এভরিথিং সব করা যাবে, মাল্টিপারপাস, অল ইন অল। এটা হচ্ছে অল ইন অল বলা হয় এই মডেলটাকে। কত লিটার ক্যাপাসিটি? 20 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 22,900। এখানে আপনি 12% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। 12% ফ্ল্যাট, রাইট। চমৎকার। আর শার্পের এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি হচ্ছে আপনার 25 লিটার। এটা আপনার গ্রিল করা যাবে, গ্রিলের অপশন আছে এখানে শার্পের। মাইক্রো প্লাস গ্রিল, রাইট। ভেরি লুক্রেটিভ, হ্যান্ডেল দারুন। আপনার এটা প্রাইস হচ্ছে 20,500। ওকে, এটা স্পেশাল অফারে আপনি পাবেন 12% ডিসকাউন্ট পাবেন এখানে, একদম ফ্ল্যাট 12%। চমৎকার। জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে স্যামসাং এর আরেকটা ওভেন আছে যেটা কিনা আপনার কনভেকশন ওভেন। A to Z সব করা যাবে, A to Z। এটা ক্যাপাসিটি হচ্ছে 28 লিটার ক্যাপাসিটি। আমরা এটাতে ডিসকাউন্ট দেব 15% ফ্ল্যাট ডিসকাউন্ট। 15% ফ্ল্যাট 24,900 টাকা থেকে। হ্যাঁ, ফ্ল্যাট 15% ডিসকাউন্ট থাকবে। এছাড়া আমাদের থাকবে শার্পের যারা বড় ওভেন চাচ্ছেন। জি, এটা 42 লিটার। এটা কি কনভেনশন? হ্যাঁ, এটা কনভেকশন এন্ড গ্রিল। আচ্ছা, বিশাল বড়, বিশাল। দেখেন জায়গা, দেখেন ভিতরে অনেক হিউজ জায়গা, 30 লিটার না 42 লিটার। হ্যাঁ, ওরে বাবা, যারা আসলে প্রফেশনাল ভাবে কেক, পুডিং বা বিভিন্ন বড় বড় আইটেম তৈরি করতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে আমাদের ডিসকাউন্ট থাকবে হচ্ছে আপনার এই 4,000 টাকা। 4,000 টাকা সরাসরি ডিসকাউন্ট, রাইট। মাত্র 33,000 টাকা পেয়ে যাবে। 33,000 টাকা এটা পেয়ে যাবে শার্পের। আচ্ছা জি, আমরা এখন চলে আসছি আমাদের যে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট যেটাতে স্যামসাং এর এই ওভেনটা দেখেন। এটা কিন্তু আপনার ক্যাবিনেট ওভেন বলা হয়, ক্যাবিনেট ওভেন। আচ্ছা, ওকে, এটার দাম হচ্ছে 54,900 টাকা। এখানে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট। এটাতে কি কি করা যাবে? মানে 11,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে এখানে। 11,000 টাকা ইনস্ট্যান্ট। এটা দিয়ে আপনার পৃথিবীতে এমন কোনো কাজ নাই করা যাবে না। আর সবচেয়ে বড় যে অপশন এটা হচ্ছে আপনার কি বলা যায়, এটা আপনার হচ্ছে যে এয়ার ফ্রায়ার। রাইট। আমরা জানি যে এয়ার ফ্রায়ার কাজ হচ্ছে তেল ছাড়া রান্না করে, এবং আমি দেখাতে পারি এখানে আমাদের আছে। জি, এটা এর দাম প্রাইস হচ্ছে 20,900 টাকা। আচ্ছা, এটার ভিতরে লাগবে না। এই এয়ার ফ্রায়ারটা এখানে অ্যাড করা আছে। আচ্ছা, তার মানে 20,000 টাকার প্রোডাক্ট কিন্তু আপনি এখানে দেওয়া আছে। সো এটা ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট মাইক্রোওয়েভ এটা। আচ্ছা, A to Z সব করা যাবে না? জি, এটা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে। এটা প্রফেশনাল লেভেলে ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারে, এভরিবডি। এছাড়া আমাদের কাছে গ্যালাঞ্জেট ওভেন আছে যেটা কিনা 30 লিটার ক্যাপাসিটি, ফুল কনভেকশন ওভেন। এটা আমরা দিব মাত্র 17,900 টাকা। 17,900 টাকা, যারা একটু রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন। রাইট। এছাড়া আমাদের ভিশন কোম্পানি আছে,
30 লিটার ক্যাপাসিটি ফুল কনভেকশন ওভেন, একই প্রাইস 17,900 টাকা। 17,900 টাকায় ফুল কনভেকশন এভরিথিং এ টু জেড করা যাবে। আর একটু ওয়ারেন্টির ব্যাপারে যদি বলতেন ভাইয়া। হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আমরা স্যামসাং, শার্প এই দুইটা কোম্পানি 1 বছর দিয়ে থাকে, আর গ্যালান্স কোম্পানি দিয়ে থাকে 2 বছর, 2 বছর, আর ভিশন দিয়ে থাকে 1.5 বছর। 1.5 বছর। এগুলো কি গ্যারান্টি? মোটর, পার্টস, এভরিথিং। আর যেটা আপনার শার্প চায়না থেকে আসে, আর স্যামসাং আসে হচ্ছে মেড ইন মালয়েশিয়া থেকে আসে। মালয়েশিয়া থেকে। সো এই ছিল আমাদের আজকে পর্ব। থ্যাংক ইউ ভেরি মাচ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংক ইউ, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।